বিশ্বখ্যাত হিটাচি ফ্রিজ নিয়ে এলো নতুন 3 ধরনের টেকনোলজি, ন্যানো টাইটানিয়াম, -0 কুলিং এবং ট্রিপল ক্লিনিং সিস্টেম। এখন হিটাচি ফ্রিজ কিনলেই পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড, আর কার্ড ঘষলেই পাচ্ছেন বিদেশ ভ্রমণ সহ সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত নগদ ছাড় এবং শতভাগ ফ্রি পাওয়ার সুবর্ণ সুযোগ। ফ্রিজ কিনুন হিটাচি, গিফট নিন বেশি বেশি। হিটাচি, ইন্সপায়ার দ্য নেক্সট। মার্কেটেড বাই মেঘনা মার্কেটিং লিমিটেড।